ভুতরা কাছে গাছ সম্পূর্ণ গাছে নিয়ে যাই এই যে দেখেন অনেক কদু শুধু কদু আর কুদু মানে একদিন পর পরে কদু আমরা হারভেস্ট করতেছি আর খাইতেছে যথেষ্ট পরিমাণ মানে এদের স্বাদও কিন্তু যথেষ্ট ভালো দেখেন কদু তো আমার মাসি পোকা যদি আক্রমণ না করতো আমার মনে হয় আরো ভালো হয়তো মাসি পোকার কারণে কিন্তু সাধারণত কুদুগুলো বড়ো হতে পারে না কালকে কালকে আছা নেখেন কত বৰ হৈছে হেকা ধৰণে ধৰ দুইটা তিনিটা দেখে মানে একো দু এই যে এই যে এই যে এই যে এইটো বৰ হৈছে কোন্ডা এটা আচ্ছা দে পচে যায় ফলাই দেন মইলা এটা নষ্ট হইছে এটা পোকা নষ্ট করছে গিলা পোকা নষ্ট করছে আরে কই জানি রাখছিলাম দেখে রাখছিলাম এই যে সুপুন বিল দূর আসছে এইটা তো বড় কো এটাতো ছ'টো আৰু একো বৰ কালক উঠালেও তো যাই হওক মোটামুটি অনেকুলাই উঠছে কটা হৈছে ষাঠটা মানে হৈ আপোনাৰ এক কেজিৰ মত হ'ব এক কেজি হ'ব না পাঁচশ গ্ৰামে একো বেছি হ'ব না ধৰাৰ ওপৰত গোলা পাৰি ওই যে দেখেন আপনাদের দেখাই ওই যে একটা বড় হয়ে আছে ওই পাশে আর একটা বড়ো হয়ে আছে এগুলো পারার জন্য আমাদের যেটা ব্যবহার করতে হবে এটা হচ্ছে যে একরকম একটা লাঠি লাগবে আর লাঠির সঙ্গে একটা কাচি কাচতে তারপরে এটাকে বাদ দিতে হবে বেঁধে তারপরে এটাকে পারতে হবে তো এই যে আমাদের ভাত দেওয়ার কাজ শেষ নাফিস তুই নিচে যা এই যে কদু পানা যাব আমার মনে হয় যে তেল তালা নাডি আনছ সরি তার মাথা বাক করছে কাজই পরব আবার এই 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 কাছে এটা দিয়ে কত পারেন যা গাছ ভাঙিয়ে পরব সবগুলো

লাও গাজ যে গছৰ মতে উঠতেছে লাও গাছ লাও ধৰব কাঠ নাই দে চান্সে পঢ়ছে ধৰ হৈছে কাঠ শেষ কদুৰ এই সেইটো আমাৰ ঢেৰচ এখন উঠাব অনেকুলা ঢেৰ বৰ হৈ গৈছে এই বাট টিউতো হৈছে ধৰব নাই সাৰাদিন আছে তাৰ কালকে আগৰ দিন আছিলে নাফিছে নাফিছ এই পচতেছে কাৰণ গাছ মুৰি গৈ থাকে দে গা সম্পূৰ্ণ গাছ মৰি গৈ থাকা নিয়ে যায় গাছ মুৰি গৈ থাকা